প্রিন্সেপ ঘাটে কি তোমরা কখনো ট্রেনে করে গেছো? না গেলে আজ আমার সাথে চলো। হাই, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আজ আমি গাড়ি বাইক কিছুই না, পুরো ভিআইপি ফিলিং নিয়ে লোকাল ট্রেনে করে প্রিন্সেপ ঘাট যাচ্ছি। বালিগঞ্জ স্টেশন থেকে 5টা 29-এ বিবাদিবাগ লোকালে উঠে পড়লাম। ওয়েদারটাও আমার সাথে সিনেমাটিক মোডে, সঙ্গে হালকা বৃষ্টি হচ্ছিল। প্রথম স্টেশন এলো লেক গার্ডেন্স, তারপরেই কয়েক সেকেন্ডের মধ্যে চলে এলো টলিগঞ্জ। আর ট্রেনটা এত ফাঁকা ছিল যে মনে হচ্ছিল যে পুরো ট্রেনটাই আমি রেন্টে নিয়ে নিয়েছি ভিডিও করার জন্যে। তারপর এলো নিউ আলিপুর, তারপর এলো মাঝেরহাট। ভিউ আস্তে আস্তে লেভেল আপ হতে লাগলো। তারপর এলো রিমাউন্ট রোড, আর তারপর এলো খিদিরপুর। খিদিরপুরের কাছেই ডকেরাতে বড় বড় শিপ থেকে মনে হলো ফ্রিতে ফরেন ট্রিপ চলছে। আর যখন সেকেন্ড ব্রিজের নিচ দিয়ে প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি, সত্যি বলছি এখানে না এলে কিন্তু মিস করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যার সাথে ট্রেনে করে এখানে যেতে চাও তাকে ট্যাগ আর শেয়ার করে দাও।